আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আমার ফ্যান সার্কেল রোগী মহোদয়, বিশ্বের এই ভুবনে যেখানে বসে আমাদের এই বাংলা হেলথ টিপস ফার্স্টের পক্ষ থেকে যেখানে বসে আমাদের ভিডিও বার্তা দেখতেছেন বা দেখবেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, আজকে এমন এক টপিক নিয়ে আসলাম ভিডিও বার্তা, যার মাধ্যমে আমাদের এই বাংলা হেলথ টিপস চ্যানেল পক্ষ থেকে একটি ভিডিও বার্তার মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ থেকে, বিশেষ করে বুকের জমে থাকা কফ থেকে দূরে থাকা শ্বাসকষ্ট রোগীর জন্য একটি গুড ভিডিও বার্তা। বন্ধুগণ, তো বন্ধুগণ, ভিডিওটি না টেনে একটু লম্বা, একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শেষে ভালো কিছু আরো উত্তর দেব আপনাদেরকে, এই বিষয়টি খেয়াল করে সকলে শুনবেন। তো বন্ধুগণ, আজকের বিষয়টি হলো বুকে জমা কফ দূর করা প্রাকৃতিক 100 কার্যকরী উপায়। আজকে সকলকে জানাতে এসেছি বাংলা হেলথ টিপস চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুগণ, ঋতু পরিবর্তন ফলে বিশেষ করে গ্রীষ্মকালীন আমাদের দেহে নানা প্রকার সমস্যা দেখা দেয়। এর মধ্যে সর্দি কাশির প্রকোপ সবচেয়ে বেশি থাকে। এটি আরো মারাত্মক হয় যখন বুকে জমে কফ, এবং খুব বেশি কফ জমে থাকার কারণে শ্বাসকষ্ট দেখা যায় শিশু, বৃদ্ধ, বয়স্ক সকলের। তো বড় বড় মানুষরা না, বাচ্চাদের সমস্যাও ভুগে থাকেন অনেক বেশি। আজকে আমার ভিডিও বার্তার মাধ্যমে বাংলা হেলথ টিপস চ্যানেল পক্ষ থেকে সকলকে একটি গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে বিদায় নিব। বন্ধুগণ, সর্বপ্রথম যে কথা বলবো, আপনার আমার এই বুকে জমে থাকে কফ দূর করার জন্য রয়েছে কিছু অসাধারণ ঘরোয়া টিপস বা ঘরোয়া উপায়। চলুন দেখে নেওয়া যাক লেবু ও মধুর সিরাপ আমাদেরকে কিভাবে বুকের জমে থাকা কফ দূর করার জন্য প্রাকৃতিকভাবে কাজ করবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে। বন্ধুগণ, লেবু এবং মধুর সিরাপ, 1 চামচ মধুর সাথে 1 চামচ লেবুর রস সাথে দারচিনি গুঁড়ো মিশিয়ে নিয়ে একটি সিরাপ তৈরি করুন। বন্ধুগণ, যখনই গলা খুশখুশি করবে বা কফে কারো শ্বাস নিতে কষ্ট হবে, তখন এই সিরাপটি একটু একটু করে খেয়ে নিন। বন্ধুগণ, তাছাড়া কুসুম গরম পানিতে লেবু 1 চা চামচ মধু মিশিয়ে খেলে গলা পরিষ্কার হবে। বন্ধুগণ, তো বন্ধুগণ, আরো আপনাকে কাজ করবে আদা। বুকে জমে থাকা কফ দূর করতে আদা খুব ভালো কাজ দেয়। বিশেষ করে আদা কিংবা আদা পানি খেলে এই সমস্যার থেকে মুক্ত পাওয়া যায়। বন্ধুগণ, আদা পানির জন্য 1 গ্লাস গরম পানিতে আদা কুচি কুচি করে দিয়ে ফুটিয়ে নিন গরম পানি। এই পানি ভালোভাবে ফুটে উঠলে আদা সেকে নিন এবং কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে ফেলুন। এছাড়া শুষ্ক কাশি, গলা খুসখুস ভাব কমানোর জন্য 1 টুকরো আদা মুখে নিয়ে রেখে দিতে পারেন। পাশাপাশি হলুদ অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক নয়, হলুদে আছে কারকিউমিন নামক উপাদান, যা আপনার বুকে জমে থাকা কফ দূর করতে বিশেষ কাজ করে। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা, বুকে ব্যথা দূর করতে সাহায্য করে। বন্ধুগণ, তাই প্রতিদিন কুলকুচি করার জন্য 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে নিন, অথবা 1 গ্লাস দুধে আধা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে জাল দিন। এর সাথে মধু মিশিয়ে খেয়ে নিতে পারেন। তারপর দেখবে আপনার তরল বুকের কফ সম্পূর্ণ দূর হয়ে যায়। বন্ধুগণ, তো বন্ধুগণ, আপনার বুকে জমে থাকার কারণে অনেক খাবারে কষ্ট হয়, ঢোক গিলতে কষ্ট হয়। তাই এইসব বেশি করে তরল এবং গরম খাবার বেশি খেলে আরাম পাওয়া যায়। বিশেষ করে সারাদিন প্রচুর পানি, জুস, মুরগি ও সবজির স্যুপ বা তুলসী পাতার চা পান করুন। গরম পানি ভাপ ফুটন্ত গরম পানিতে মেন্থল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। চুলা থেকে পানি নামিয়ে একটি বড় তোয়ালে দিয়ে মাথা ঢেকে নিন এবং ঘন ঘন শ্বাস নিন। এইভাবে অন্তত 10 মিনিট পর্যন্ত যদি 3-2 বার ভাপ নেওয়া যায়, তার থেকে নাক বন্ধ থাকা, সর্দি, গলা ব্যথা, ঢোক গিলতে কষ্ট হওয়া এবং বুকে জমে কফ বের হয়ে আসবে খুব অনাসারে। এরপর গড়গড়া করা, গরম পানি দিয়ে গড়গড়া করলে গলা ব্যথা দূর করে। টনসিল,
এই জন্য 1 গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ লবণ মিশিয়ে গড়গড়া করে প্রতিদিন 2 থেকে 3 বার, এবার দিনে অন্তত 3-4 বার করলে আল্লাহর শেষ মেহেরবানিতে বুকের টনসিল, গলা ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে কফ জমা সম্পূর্ণ ক্লিয়ার হয় বন্ধুগণ। তো বন্ধুগণ, আমাদের ভিডিও বার্তা বিশেষ করে বাংলা হেলথ টিপস অল চ্যানেল পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করলে প্রতিটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন ধারণ করবে বন্ধুগণ। তো বন্ধুগণ, বাংলা হেলথ টিপস ফর অল চ্যানেলের পক্ষ থেকে সকল দেশ এবং প্রবাসী জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের ভিডিও বার্তা ভালো লেগে থাকে, বিনোদ উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকে অন্য ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। তো আজ আর নয়, সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা এবং দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।